ঝিমন্ত এই করাত ঘরে বোন এক ফোঁটা আলো দাও, ঝরঝরিয়ে পড়ে যাক তারার গুঁড়ো, আমরা তাতে রুটি সেঁকব চুপিসারে। কুকড়ে আছে পিঁপড়ের দল, বাতাসে শুকনো ধানের গন্ধে, হাতের তালুতে যদি এক মুঠো ভাত পায়, তবেই তারা রাতটুকু স্বপ্নে কাটায়। আকাশ এখন গোপন গুহা, চাঁদ তার ভাঙা থালায় ভিক্ষা তোলে, শালবনের মাটিতে সাপের খোলস ঝরে পড়ে, আমরা তাতেই বানাই ঝান্ডা, লাল উষ্ণ কাঁপতে থাকা রক্তের মতো। বাজে না কোনো শিঙা, বাজে না দামামা, কিন্তু নদীর গর্ভে শোনা যায় মাটির কুমোরদের অনন্ত স্লোগান, যে আগুনে হাঁড়ি পড়ে সে আগুনেই মানুষ গড়ে। একদিন হিমেল রাতে চন্দ্রাবতী কাঁধে তুলে নিল শুকনো খড়ের মশাল। মা বলল, ফিরে এসো বাছা, এ পথে মৃত্যু। সে হেসে বলল, মৃত্যুই যদি বেঁচে থাকা শেখায় তবে যাই। তার চুলের ফাঁকে বাঁধা ছিল কাশফুল, পায়ের কাছে গঙ্গার ধারা কাঁদছিল নীরবে। সে পা ডুবিয়ে বলল, এই জল যদি পথ চেনে তবে আগুনও পথ দেখাবে। রাতে শহরের ধ্বংস প্রাচীরে ফোটা অগ্নিকুসুমের মতো উঠে দাঁড়ালো মেয়ে, চোখে তার দীপ্তির তুফান। শব্দহীন সেই হাঁক ডাক আঘাত করল শত শত দরজায়, ভাঙল শেকল, গর্জে উঠল ছাই ঢাকা চুল্লি। যেদিন ছাই হয়ে গেল তার শাড়ির আঁচল, সেদিন রাতের আকাশ তারার বদলে জ্বলন্ত প্রদীপে ভরে উঠল। চন্দ্রাবতীর ছাই মিশে গেল নদীর বালিতে, নদী সেই ছাই গোপনে বুকে রাখল। আর বসন্তের প্রথম দিন সকালে সেই বালিতেই অগ্নিকুসুম ফুটল, যেন হাজার মৃত স্বপ্ন একসাথে জেগে উঠে বলল, যেখানে শেষ আগুন নিভে যায় সেখানেই প্রথম আলোর জন্ম নেয়। যেখানে শেষ আলো নিভে যায় সেখানেই প্রথম আলোর জন্ম নেয়।